এটার একটা স্পেশাল মোড আছে, সেটা হচ্ছে এটা 3 মিটার দূরত্বে আসলেই, আপনি এই ডিস্টেন্সে আসলেই আপনার এইখানে লাইটটা জ্বলে যাবে। অনেক কাস্টমার আসে যারা বিয়ের জন্য একটা গিফট হিসাবে ফ্রিজ দিতে চায়। তো বিয়ের জন্য ফ্রিজটা যদি একটু ছোট হয়ে যায় তাহলে কিন্তু মানে যাদের দিচ্ছেন ওরা যেন মন খারাপ না করে, এই জন্য আমি প্রেফার করি এই ফ্রিজটা। এইখানে হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম। হ্যাঁ, সম্পূর্ণ টাচ সিস্টেম। যে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সবচেয়ে বিদ্যুৎ খরচ কম করার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু নিবিড় ব্লগ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি চলে এসেছি ওয়ালটন ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের ওয়ালটন ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেই বাজার মূল্য সম্পর্কে জানাবো। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালটন পরিবার আমরা সবাই ভালো এবং পুরো বাংলাদেশকে নিয়ে ভালো থাকার অঙ্গীকার করতেছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে? আচ্ছা, এটা একদম সহজ। কামরাঙ্গীরচরের সবচেয়ে বড় শোরুম, ঠিক আছে, মাতবর বাজার, স্বর্ণা ইলেকট্রনিক্স। এবং আপনার ভিউয়ার্সরা সবাই জানে যে স্বর্ণা ইলেকট্রনিক্স হচ্ছে মানে এটা হোলসেল শোরুম, ঠিক আছে। সবাই আমাদের থেকে প্রোডাক্ট নেয় এবং আমরাই হোলসেল করি এবং সবচেয়ে বেশি কাস্টমারকে আমরা ডিসকাউন্ট করে দিই। বর্তমানে আপনার টিভিতে ওয়ার্ল্ড কাপ উপলক্ষে একটা স্পেশাল অফার চলতেছে টিভিতে, আর আপনার ফ্রিজ এবং ওয়াশিং মেশিনে একটা স্ক্র্যাচ কার্ড 1 লক্ষ টাকা পুরস্কারের একটা স্ক্র্যাচ কার্ড। 1 লক্ষ টাকা যেটা সুযোগ আছে না ভাইয়া? হ্যাঁ, অবশ্যই। তবে আমার ভিউয়ারদের জন্য কি দেখাচ্ছেন এখন? আচ্ছা, ফার্স্টে আমরা একটু লো রেঞ্জের ভিতরে একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে 1F3 176 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটার কয়েকটা কালারই আপনি পাবেন এবং আমরা সব ইনটেক প্রোডাক্ট আপনাকে এখানে যেটা দেখাবো এটাই দিব না, আপনাকে ইনটেক প্রোডাক্টটা দিব। এটা 176 লিটার। 176 লিটার ভাইয়া? উপর নিচ মিলে এটা ডিপ এবং নরমাল, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। খুব ভালো স্পেস, বড় স্পেস ভাই ভিতরে। এই চেম্বারগুলি আপনি খুলেও ইউজ করতে পারবেন, তখন দেখবেন জায়গাটা অনেক বেড়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি মোটামুটি মাছ গোস ভরপুর করে রাখতে পারবেন, এখানে স্পেসটা খুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটার দাম হচ্ছে 31,490 টাকা। এটা এমআরপি প্রাইস বললাম। কাস্টমারদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট তো করে দিবই, এর সাথে আপনি নিজে পছন্দ করে অসংখ্য স্ক্র্যাচ কার্ডের মধ্যে একটা বেছে নেবেন এবং সর্বনিম্ন পুরস্কার থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত এটা যে কেউ জিততে পারে। এটা তো আসলে লাখের ব্যাপার। আমরা ফার্স্ট টাইম দিচ্ছি, আমাদের পার্সোনাল থেকে আমরা ডিসকাউন্ট করে দেব। এরপর আপনি স্ক্র্যাচ কার্ড টেনে যেটা পাবেন সেটা ওটার থেকে মাইনাস করে, মানে দুইটা অফার পাচ্ছে। এরপরে আমরা দেখতেছি 207 লিটারের একটা চেম্বার ফ্রিজ। মানে অনেকে চায় যে আমার ডিপটা নিচে থাকুক, আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি আমরা চেম্বার ব্যবহার করব। আমি 207 লিটারের 1S5 এই মডেলটা দেখাই। ভেতরটা এরকম 3টা চেম্বার থাকতেছে। নিচে হচ্ছে ডিপ না ভাই? হ্যাঁ, খুবই সুন্দর। নিচে চেম্বার থাকতেছে 3টা। ড্রয়ার সিস্টেম করে দিয়েছে না? হ্যাঁ, ডিপটা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম। আপনি সব মিট ফিশ সব আলাদা আলাদা করে রাখবেন। উপরটা হচ্ছে আপনার নরমাল সাইড। হ্যাঁ, এটার দাম হচ্ছে 35,490 টাকা। হ্যাঁ, অনেকের পছন্দ থাকে যে আমি খোলা ডিপ ব্যবহার করব না, তাদের জন্য এই ফ্রিজটা প্রেফার করতেছি এবং এটা আমরা স্পেশালি ডিসকাউন্ট করে দেব। আবার কার্ডের কথা তো আগেই বলে দিছি। সো আপনারা নিঃসন্দেহে আসবেন, দেখবেন এবং যেটা পছন্দ হয়, আরও অসংখ্য ফ্রিজ থাকবে, যেটা আপনার ভালো লাগে নিতে পারবেন। এর আগে আমি যে ফ্রিজগুলি দেখাচ্ছি এটা হচ্ছে সবগুলি গ্লাস ডোরের। তো অনেকে আছে গ্লাস ডোরটা পছন্দ করে না, বা আমাদের বাসার কিউট দুষ্টু বাচ্চাদের জন্য চিন্তা করে যে গ্লাসটা যদি বাচ্চারা ভেঙে ফেলে, তো তাদের জন্য আমি দেখাচ্ছি 282 লিটারের একটা, এটাকে বলে বিসিএম ডোরের একটা ফ্রিজ। বিসিএম ডোর না ভাইয়া? হ্যাঁ, এই যে উপর সাইডটা হচ্ছে ডিপ, নিচে নরমাল। এটা তো অ্যাজ ইউজুয়াল আছে, তো বাহিরের ইয়াটাই হচ্ছে এটার বিসিএম ডোর, ঠিক আছে। এটা গ্লাস ডোর ছাড়া খুব সুন্দর কালার, খুব সুন্দর দেখতে ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইসটা যদি আমার ভিউয়ারদের জন্য বলতেন ভাইয়া। এটা হচ্ছে 2H2 CRX ইনভার্টার। আপনি তো জানেনই যে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সবচেয়ে বিদ্যুৎ খরচ কম করার জন্য। কারণ বিদ্যুতের সাশ্রয় করাটা আমাদের সবার জন্য জাতীয়ভাবে আমাদের উচিত, একজন সচেতন নাগরিক হিসেবে উচিত।
তো আপনারা চিন্তা করবেন যে ফ্রিজটায় আপনার ইনভার্টার টেকনোলজি আছে ওইটাই নেওয়ার, তাহলে একদম কম বিদ্যুৎ খরচে চালাইতে পারবেন। তো 80 প্রসঙ্গে 2H2 এটা 282 লিটারের এই ফ্রিজটার দাম হচ্ছে 38,990 টাকা। আমাদের এইখানে এই শোরুমে অনেক কাস্টমার আসে যারা বিয়ের জন্য একটা গিফট হিসাবে ফ্রিজ দিতে চায়। তো বিয়ের জন্য ফ্রিজটা যদি একটু ছোট হয়ে যায় তাহলে কিন্তু মানে যাদের দিচ্ছেন ওরা যেন মন খারাপ না করে, এই জন্য আমি প্রেফার করি 2D4 244 লিটারের এই ফ্রিজটা। দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, ভেতরটা দেখান, খুবই বড় স্পেস ভাইয়া। হ্যাঁ, যথেষ্ট বড় আর গিফট দেওয়ার মতো একটা ফ্রিজ। যদি এর প্রাইসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন। এটার প্রাইস হচ্ছে 38,790 টাকা। এবার আমি ভিউয়ারদের জন্য একটা এক্সেপশনাল ফ্রিজ দেখাচ্ছি। এটা সাইড বাই সাইড, ঠিক আছে, ওয়ালটনের সাইড বাই সাইড 5F3 ডাবল ডোর, রাইট, ডাবল ডোর এই ফ্রিজটা সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম। ডিজিটাল টাচ সিস্টেম এটা না? হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা দেখাচ্ছি, ভেতরটা আপনি দেখান, খুবই সুন্দর। অর্ধেক ডিপ অর্ধেক নরমাল পাচ্ছেন আপনি। হ্যাঁ, ডিপ সাইড কোনটা, নরমাল সাইড কোনটা? ডিপ সাইড হচ্ছে বাম পাশেরটা, নরমাল সাইডটা ডান দিকেরটা। মানে আপনার দিক থেকে আপনি যখন খুলবেন ভেতরের বাম সাইডটা আপনার ডিপ থাকবে, বাম সাইডেরটা নরমাল থাকছে। আউটসাইডটা হবে যে এরকম। এইখানে হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম। টাচ সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ টাচ সিস্টেম। চাইল্ড লক থাকবে, আপনি একটা অপারেটিং সিস্টেম করে দিলেন, সেটা বারবার বাচ্চারা যাতে চেপে না চেঞ্জ করতে পারে, এই জন্য চাইল্ড লক থাকতেছে। প্লাস এটায় অটোমেটিক মুড থাকতেছে, অর্থাৎ আপনি ডিপের অংশে খাবার রাখতেছেন, খাবার বের করতেছেন, ও অটোমেটিকলি যখন খাবার বেশি থাকবে ও অটোমেটিকলি আপনার ডিপের কুলিংটা বাড়ায় নিতে পারবে, মানে অটো বেড়ে যাবে ওইটা। এই টেকনোলজিটা এর ভেতরে দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর। আমি এখন এটা চালু করে দেখালাম না, এখানে খুব সুন্দর একটা লাইটিং হবে, মানে ইউনিক। আপনি যদি লাইটটা কি ভাই অলওয়েজ জ্বলে থাকবে যখন আমি ফ্রিজটা অন করে নিব? হ্যাঁ, এটা আপনি যখন ঘরে রাখবেন অলরেডি এখানে একটা লাইটিং জ্বলবে সব সময়, ঠিক আছে। যদি এটার প্রাইসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন ভাইয়া। এটা 92,990 টাকা, এটার এমআরপি দাম আছে। এটার জন্য থাকবে ধামাকা অফার। ধামাকা অফার আসলেই আপনি যখন আসবেন মাতবর বাজার স্বর্ণা ইলেকট্রনিক্সে তারপরেই জানতে পারবেন, কিন্তু আমি বলে দিলাম এটা থাকতেছে স্পেশাল ধামাকা অফার। তো ভাইয়া ডাবল ডোরের তো একটা ফ্রিজ আপনি দেখালেন, ডাবল ডোরের কি আর কোনো ফ্রিজ আছে? হ্যাঁ, আমাদের 6A9 619 লিটারের আরেকটা মডেল হয়। আমি এটা সামনে এক্স্যাক্টলি দাঁড়ায় আছি, আপনি দেখান। এটা খুব সুন্দর একটা লুকিং এর ফ্রিজ, 619 লিটারের একটা। এটাও কি ভাই ওইটার মতোই আপনার, এটা ডিপ আর ওটা হচ্ছে নরমাল? হ্যাঁ হ্যাঁ, এটার ভেতর সাইডটা সেম ওটার মতো, এটা আরো বড়। ওটা 563 লিটার, এটা আছে 619 লিটারের। আপনি এটার বাইরেও কি টাচ সিস্টেম ভাইয়া? হ্যাঁ, এটার বাইরেও সেম টাচ সিস্টেম থাকতেছে। এর সাথে এটা আরো একটা বেশি থাকতেছে, সেটা হচ্ছে আপনি এই ফ্রিজে 3 মিটার সামনে আসলেই এটা লাইটটা জ্বলে যাবে। এইখানে একটা লাইট আছে, এই লাইটটা এখন জ্বলতেছে না, কিন্তু এই লাইটটা আপনি যখন ফ্রিজের 3 মিটারের ভেতরে আসবেন, অর্থাৎ এরকম ডিস্টেন্সে আসবেন, তখন লাইটটা অটোমেটিক জ্বলবে। আর উপরের লাইটটা তো থাকবেই, আর ভেতরে অপারেটিং সিস্টেমটা তো অটো মোড তো আছেই। আপনি যে ডিপে নরমালে খাবার রাখতেছেন বের করবেন, ওর অনুযায়ী খাবারের মাপ অনুযায়ী ও কুলিং বাড়িয়ে নেবে কমিয়ে দেবে। 619 লিটারের এই ফ্রিজটার দাম 1,08,990 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটাই এমআরপি রেট, এটা কিন্তু আপনার অফার রেট না। আপনি আসবেন দেখবেন, আর স্পেশাল অফার, আমরা 2টা স্পেশাল অফার দিয়ে দিব ভিউয়ারদের জন্য। এবার আমি দেখাবো মানে সেরা চমকের চমক, মানে চমকের কিং আর কি। আমি চলে যাচ্ছি ব্রাজিল এবং আর্জেন্টিনা সাপোর্টারদের জন্য। এইটাই হচ্ছে সেই চমক। ব্রাজিল সাপোর্টারের জন্য ব্রাজিলের পতাকার কালারের একটা ফ্রিজ, 213 লিটারের এই ফ্রিজটার দাম 2A3, এই ফ্রিজটার দাম হচ্ছে 32,390 টাকা, 32,390। এটা আমি এমআরপি বলতেছি, এর সাথে তো আপনি ছাড় অফার এগুলি সবগুলি পাচ্ছেন। এটা কি এসকেস প্রুফ ভাইয়া গ্লাস ডোরটা? হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ এসকেস প্রুফ। আপনি একটা ওঠার সম্ভাবনা নেই না? না না না, আপনি কয়েন নিয়ে আসবেন, ঘষে দেখবেন কোথাও কোনো স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে। বা এটা সামনে ক্রিকেট খেললেও ওরকম ভেঙে যাওয়ারও চান্স নাই, ঠিক আছে। আমি এটা মানে প্রসঙ্গক্রমে বললাম, আপনি নিশ্চয়ই খেলবেন না, কিন্তু নর্মালি কোনো হলে এটা ভেঙে যাওয়ার চান্স নাই, একদম ইচ্ছাকৃতভাবে না ভাঙে। এটার ভিতরে কি সেম ভাইয়া? সেম, একদম এক্সাক্ট 213 লিটার। হ্যাঁ,
ভিতরে তো অনেক স্পেস। হ্যাঁ রাইট, ডিপ নরমাল সম্পূর্ণ সমান সমান। দুইটার প্রাইসও কি সমান ভাইয়া? দুইটার প্রাইস এক, আমাদের কাছে সব গ্রাহক সমান। হ্যাঁ, আর ডিসকাউন্টের ব্যাপারটা তো আগেই বলে দিছি, সব থাকতেছে।